হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই জানো আমি আমার বাবার বাড়িতে আছি। তার জন্য ভাবলাম আমাদের ছোট্ট একটা ছাদ আছে যেখানে একটা ছোট্ট বাগান আছে। তো এই বাগানে বাবা আর মা মিলেই গাছগুলো লাগিয়েছে। এখানে প্রচুর ফুল গাছ আর সবজি গাছ আছে। তো বাবা ফুল গাছ লাগাতে বেশি ভালোবাসে আর মা সবজি গাছ লাগাতে বেশি ভালোবাসে। ঠান্ডার দিনে আরও বেশি ফুল আর সবজি থাকে, তখন ছাদটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো এই গাছগুলো খুব যত্ন করে লাগিয়েছে আমার মা বাবা। তোমাদের কেমন লাগলো এই বাগানটা? ছোট্ট একটা বাগান, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমাদের নিচে আরও বাগান আছে আর পেছনে, ঘরের পেছনে অনেকটা বাগান আছে, সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এটা হলো আমার খুব পছন্দের একটা ফুল, মানে ফুলের গাছ, কাঠগোলাপ বলে এটাকে। তোমাদের কার কার কাঠগোলাপ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। থ্যাংক ইউ।